হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে আমরা দুটো হিন্দি সিনেমা যেটা এই উইকে রিলিজ করেছে, শ্যাম বাহাদুর এবং অ্যানিমেল, এই দুটোর বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। দেন তার আগের উইকে আর একটা বাংলা সিনেমা রিলিজ করেছিল মানুষ, সেটারও বক্স অফিস নিয়ে কথা বলবো। তো সবার ফার্স্টে কথা বলছি শ্যাম বাহাদুর নিয়ে। তো শ্যাম বাহাদুর যেহেতু অ্যানিমেলের সাথে ক্ল্যাশ হয়ে গেছে, তো এই কারণে ইনিশিয়াল স্টার্টটা আমি বলবো না যে আউটস্ট্যান্ডিং একটা স্টার্ট করতে পেরেছে, বা এমনও বলবো না যে খুব খারাপ স্টার্ট দিয়েছে। অ্যানিমেলের পাশাপাশি শ্যাম বাহাদুরও কিন্তু খুব ভালো চলছে, এবং আমি যতদূর খবর পেলাম, কয়েকটা আর্টিকেল থেকেও পড়লাম, কয়েকটা ভিডিও দেখলাম, সমস্ত কিছু মিলিয়ে একটা ফিগার আমার কাছে এসছে। সেটা হলো যে ডে ওয়ানে এই সিনেমাটা কালেকশন করেছে অ্যারাউন্ড 6 crores, হুইচ ইজ আ ডিসেন্ট কালেকশন আমার মনে হয়, এবং এটা লং রানে থাকবে এই সিনেমাটা। এই সিনেমাটা কিন্তু অ্যানিমেল যখন সবার দেখা হয়ে যাবে, তখন কিন্তু যারা যারা মুভি লাভার আছে, তারা কিন্তু এই সিনেমাটা বড় পর্দায় অবশ্যই দেখতে যাবে, এবং এই সিনেমাটা একটা লং রানে হয়তো 100 crores ক্লাবে জয়েন করে যেতে পারে। এবং এই সিনেমাটার বাজেট হয়তো যা তার থেকে অনেকটাই বেশি এটা হল থেকেই রিকভারি করবে, কারণ খুব বেশি হাই বাজেটেও বানানো সিনেমা না অ্যানিমেলের তুলনায়। তো আরামসে হল থেকেই হয়তো এটা বাজেট রিকভারি করে দেবে, এবং ওটিটিতে যখন আসবে, টেলিভিশনে যখন আসবে, তখন তো আরও বেশি হয়তো সিনেমাটা পপুলার হয়ে উঠবে। যেরকম শেরশাহ হয়েছিল, ওটিটিতে দারুণ পপুলার হয়েছিল। তো শ্যাম বাহাদুরও আমি দেখছিলাম বুক মাই শোতে যে বেশ ভালো বুকিংও হচ্ছে অ্যানিমেলের পাশাপাশি। সো শ্যাম বাহাদুর আমি এখনও দেখে উঠতে পারিনি, কিন্তু আজকে কালকের মধ্যে দেখলে অবশ্যই এটা নিয়ে ভিডিও বানাবো, কথা বলবো, ভালো খারাপ যেটাই লাগুক সেটাই বলবো। এরপরে চলে আসি অ্যানিমেল নিয়ে। তো অ্যানিমেল তো প্রায় রেকর্ড করার দিকে চলে গেছে। কেউ বলছে পাঠানার থেকে এগিয়ে যাচ্ছে, কেউ বলছে জাওয়ানের থেকে এগিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি অ্যানিমেল যে স্টার্টটা দিয়েছে, তাতে যদি এই সিনেমাটা প্রথম 1 উইকের কালেকশন যদি ওগুলোর থেকে বেশি হয়, আমি লাইফ টাইম কালেকশন বলছি না, 1 উইকের কালেকশনই বলছি, যদি বেশি হয় তাহলে মনে হয় যে এটা আনএক্সপেক্টেড কিছু হবে না। আমি সিনেমাটা দেখে এসেছি, কালকে রাতেই রিভিউ করেছি, তোমরা চাইলে গিয়ে চেক আউট করতে পারো। সিনেমাটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, এন্টারটেনিং লেগেছে, থরলি আমি এনজয় করেছি বিকজ অফ রণবীর কাপুরস এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স। সে থাকাতে সিনেমাটা এক ফোঁটাও বোর লাগেনি। ধরো একটা খুব বাজে সিন চলছে, বাজে সিচুয়েশন, অতটা স্ক্রিন প্লে ভালো লাগছে, কিন্তু রণবীর কাপুর ওখানে এমন ফাটিয়ে অভিনয় করছে যে তুমি চোখ সরাতে পারছো না। ইজ দ্য নেক্সট বিগ থিং, অলরেডি হয়ে গেছে, আরও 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 বড় হবে। তো এটা কালেকশন করেছে। এটাও অনেকগুলো আর্টিকেল পড়ে, কয়েকটা ভিডিও দেখে আমি যে ফিগারটা পেয়েছি সেটা হলো অ্যারাউন্ড 61 crores। ইয়েস, 61 crores। তার হাইয়েস্ট ক্রসিং সিনেমা ছিল ডে ওয়ানে, হাইয়েস্ট ওপেনার ছিল, সরি, সেটা হচ্ছে সঞ্জু। আই থিঙ্ক অ্যারাউন্ড 32 crores ওপেনিং নিয়ে স্টার্ট করেছিল সঞ্জু। এটা 61 crores, এবং গ্লোবাল কালেকশন, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন সিনেমাটার 110 কোটির কাছাকাছি। অন্যান্য বিভিন্ন কান্ট্রিতে সিনেমাটা রিলিজ করানো হয়েছে। তো ইটস আ হোপিং কালেকশন ডে ওয়ান হিসেবে। ডে টুতেও খুব ভালো বুকিং চলছে। বুক মাই শোতে গিয়ে তোমরা লোকেশন চেঞ্জ করে করে দেখতে পারো, কলকাতা, মুম্বাই, আরও যেখানে যেখানে গেছে সব জায়গায় চাইলে তোমরা দেখতে পারো। খুব ভালো বুকিং পাচ্ছে কিন্তু অ্যানিমেল, এবং ওয়ার্ড অফ মাউথ বেশ ভালো হচ্ছে। রণবীর কাপুরের পারফরমেন্স এতটাই সবাই তারিফ করেছে, রণবীর কাপুরকে অ্যাকচুয়ালি সবাই এত ভালোবাসে তার অভিনয়, যে যখনই শোনে যে তার অভিনয় খুব ভালো হয়েছে, সবাই জানে যে ভালো অভিনয় করবে, কিন্তু এখানে একটা এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিয়ে দিয়েছে। তো সবাই আরও ভরে ভরে দেখতে যাচ্ছে যে 3.5 ঘন্টাতে রণবীর কাপুর করেছেটা কি। তো অ্যানিমেল আরও বড় জায়গায় যাক। বলিউডের সিনেমা যত ওপরে যাবে, বা হিন্দি সিনেমা যত এগিয়ে যাবে, ইন্ডিয়ান সিনেমা যত এগিয়ে যাবে, তত আমরা কী হলো প্রাউড ফিল করবো। এটাই আমরা সবসময়ই চাই, যে কোনো ল্যাঙ্গুয়েজের সিনেমাই হোক না কেন, ভালো কালেকশন হলে সত্যি মন থেকে খুশি হয়। এবার চলে আসছি এই উইকে না, তার আগের উইকে মানুষ সিনেমাটা রিলিজ করেছিল জিতের। আমি সিনেমাটা দেখে রিভিউ করেছি, আমার পার্সোনালি সিনেমাটা খুব ভালো লেগেছে, এবং জিদ্দার পারফরমেন্স বলো, জিতু কমলের পারফরমেন্স বলো, প্রত্যেকে কিন্তু দুর্ধর্ষ এখানে একটা কাজ করেছে। তো সিনেমাটার কালেকশন আমি এদিক ওদিক থেকে দেখো, বাংলা সিনেমার কালেকশনটা একটু কনফিউজিং হয়। কোথাও আমি 80 lakhs দেখলাম, কোথাও আবার 1.5 crores দেখলাম, ঠিক আছে, এক সপ্তাহে এরকমভাবে থাকে। আমি ধরে নিচ্ছি 1 কোটি বা তার আশেপাশেই হয়তো ইনকামটা করেছে, কম হবে বা বেশিও হবে। কিন্তু সিনেমাটা আমি দেখলাম বুক মাই শোতে কিন্তু আর আগের হলগুলো ধরে রাখতে পারেনি, ইনফ্যাক্ট বাংলাতেও নয়। এটা কিন্তু আমার খুব ভালো লাগলো না, ব্যাপারটা খারাপ লাগলো। তার কারণ হলো যে এই সিনেমাটা অ্যাকচুয়ালি, এটা অনেকে বলবে যে বুক মাই শোতে তো ম্যাক্সিমাম মাল্টিপ্লেক্স দেখায়, মাল্টিপ্লেক্স থেকে নেমে গেলে কী হবে, সিঙ্গেল স্ক্রিনে অনেকদিন চলবে। কিন্তু মাল্টিপ্লেক্স থেকেও তো ভালো কালেকশন হয়, তাই না? সেই
নিরিখে বলছি যে মাল্টিপ্লেক্স থেকে এক সপ্তাহে নামিয়ে দেওয়াটাও কিন্তু কেমন একটা মানে দেখায় অ্যাকচুয়ালি একটা সিনেমা এতটাও তো বাজে না যে দেখা যাচ্ছে না, পাতে দেওয়া যাচ্ছে না। সিনেমাটার মধ্যে যথেষ্ট ভালো একটা স্ট্রং স্টোরি লাইন আছে, দুজনের দুর্ধর্ষ পারফরমেন্স আছে। তাহলে কেন সিনেমাটা সবাই দেখতে গেল না মাল্টিপ্লেক্সেই? আমি বলছি সিঙ্গেল স্ক্রিন এখনও চলছে কিছু কিছু জায়গায়, মানে সিঙ্গেল স্ক্রিন তারা প্রচুর পেয়েছিল, সেখানে সিঙ্গেল স্ক্রিনগুলো তারা ধরে গেছে, মাল্টিপ্লেক্সগুলো ছেড়ে দিয়েছে। হয়তো মাল্টিপ্লেক্সগুলোতে চালানোর একটা কস্টিংও আছে, আমরা বিজয়া দশমীর সময় সেটা ফেস করেছি, 2 সপ্তাহ চলেছিল সিনেমাটা। তো দেখো জিদ্দার তো আর টাকার অভাব নেই, হাউসের তো আর টাকার অভাব নেই, কিন্তু তারা প্ল্যান মাফিক করছে যে আমার যদি রানিং কস্ট হয় 50 lakhs, আমার ইনকাম যদি হয় 20 lakhs, তাহলে আমি 30 lakhs লস কেন করব? সে কারণে হয়তো মাল্টিপ্লেক্সগুলো তারা ছেড়ে দিয়েছে। সিঙ্গেল স্ক্রিন থেকে ভালো ইনকাম সবসময়ই হয়। মানে এই ধরনের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে একসময় খুব দারুণ পারফরমেন্স করেছে, মাঝখানে পড়ে গেছিলো, ইদানিং কিন্তু এই সিনেমাগুলো আবার সিঙ্গেল স্ক্রিনে গিয়ে লোকজন কিছু কিছু জায়গায় কিন্তু দেখছে। আমরা চারদিকে প্রচুর জায়গায় দেখতে পাচ্ছি, 1-2 জন দেখলাম পোস্টও করেছে নতুন সিঙ্গেল স্ক্রিন খুলেছে, সিঙ্গেল স্ক্রিন হাউসফুল আছে সেখানে। তো আমি জানি না সেই আগের যুগটা ফিরে আসবে কি আসবে না, তবে সেই ছোটোবেলার ভাইবসগুলো তো মিস করি, যখন 9, 10, 11, 12-এ স্কুল ফাঁকি দিয়ে বলবো না বা টিউশন ফাঁকি দিয়ে বলবো না, বন্ধুরা প্ল্যান করে গিয়ে যখন সিনেমা দেখতে যেতাম, তখন কিন্তু একটা অন্য লেভেলের একটা মজা ছিল। মানে সে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে বা লম্বা লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে, আমার আগে 50 জন, এ বাবা টিকিট শেষ না হয়ে যায়, এই ব্যাপারগুলো আর নেই। বাইরে দেবদা, জিদ্দা, বুম্বাদা, আরও সে সময় যারা আমি বাংলা সিনেমা সে সময় প্রচুর দেখেছি অ্যাকচুয়ালি। দেবজিতের সিনেমার সময় তো প্রচুর আর কি মারামারিও লাগতো আর কি টিকিট নিয়ে। তো সেই দিনগুলো মিস করি। তো আশা করছি ফিরে আসবে আবার সেই দিনগুলো। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কে মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে একদম বলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সিম্বল আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশন ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল দেন ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, লাভ ইউ অল, টেক কেয়ার।